অলরাইট কিডস, আমরা এখন হচ্ছে সাউন্ডস নিয়ে পড়াশোনা করব। আর ইউ রেডি? ওকে, আমরা আগেই বলেছি যে দেয়ার আর 44 সাউন্ডস ইন ইংলিশ। কয়টা? 44. হাউ মেনি সাউন্ডস আর দেয়ার ইন ইংলিশ? 44. আচ্ছা, তার মধ্যে 24 সাউন্ডস হচ্ছে কনসোনেন্ট সাউন্ডস। কয়টা সাউন্ড বললাম কনসোনেন্ট? 24. হাউ মেনি কনসোনেন্ট সাউন্ডস আর দেয়ার? 24. আচ্ছা, বাকি যে 20টা রইল সেই বাকি 20টা হচ্ছে ভাওয়েল সাউন্ড। বাকি 20টা কি সাউন্ড? আচ্ছা, সেই ভাওয়েল সাউন্ড থেকে আমরা আজকে 8টা সাউন্ড শিখবো, বেশি না। কয়টা সাউন্ড? 8টা. ভাওয়েল সাউন্ড টোটাল কয়টা? 8টা. টোটাল কয়টা? 20। ওখান থেকে কয়টা শিখবো? 8টা। আর ইউ রেডি? Yes, sir. আর ইউ স্যাড? Yes, sir. আমার বলে ইয়েস স্যার। সব থেকে ইয়েস স্যার। আমি কি বলছি এটা ইয়েস নোর খেলা? ইয়েস বললে ইয়েসই বলবা। এনিওয়েজ, তাহলে আমরা শিখবো। আমার সাথে সাথে বলো, সাউন্ডগুলো খুব ইজি টু প্রোনাউন্স, বাট তোমাকে ঠিকঠাক মতো প্রোনাউন্স করতে হবে। অলরাইট? Yes, sir. তাহলে আমার সাথে বলো ই। E. দাঁত দেখে বলো ই। E. ই। E. এবার বলো ই। E. তাহলে দুই রকম হইলো না? এই যে একটা হচ্ছে ছোট, আমরা যেটা বলতেছি, বলো ই। E. আর এটা হচ্ছে ই। E. বলো ই ই ই ই ই ই। মুখ খোলাই থাকবে। আমরা যখন ছবি তুলি ই এরকম করি, ওই ইটাই থাকবে। শুধুমাত্র তোমরা একটা শর্ট আর একটা লং। তাহলে আমার সাথে আবার বলো, বলো ই ই উ উ। আবার বলো ই ই উ উ। এবার বলো এ। বলো এ এ এ এ এ। ভাওয়েল সাউন্ড তোমাদের এগুলো মনে আছে? শুরুতে যে আমরা ভাওয়েল সাউন্ড শিখছিলাম কতগুলো বাংলায়, অ আ ই উ, এগুলো পড়ছিলাম না আমরা? এ ও, ভেরি নাইস। এখান থেকে এগুলো আছে। তাহলে আমার সাথে এবার পড়ো ই ই উ উ এ এ এ এ এ ই উ এ। ঠিক আছে? আচ্ছা, এবার পরের সাউন্ডে যাই। বলো এবার অ অ অ। ও করা যাবে না, কি বলতে হবে? বলো অ অ ও অ ও অ ও ই ই উ উ এ এ অ ও। তাহলে কয়টা সাউন্ড শিখলাম আমরা? 8টা। এবার এই সাউন্ডগুলো দিয়ে আমরা কয়েকটা শব্দ শিখবো। আমার সাথে এবার বলো ই ই ই ই ই ফিট ফিট ই ই ই ই ই ইট। দেখো, আমরা কিন্তু ইট বলতে দুইটা শব্দ জানি। একটা হচ্ছে আই টি ইট, আর একটা হচ্ছে ই এইচ ই ইট। দুই ধরনের ইট হয়। দেখো খেয়াল করে, একটা হচ্ছে আমরা শর্ট করে বলি ইট, ইট ইজ আ। আরেকটা হচ্ছে আই অ্যাম ইটিং। দুই রকম না? যেটা লম্বা সেটা হচ্ছে খাওয়া, আর যেটা শর্ট সেটা হচ্ছে এটা বুঝাচ্ছি আমরা। রাইট? এবার আসো, এবার বলো উ উ। এবার বলো উ উ উ উ উ উ। এবার বলো উ উ ফুল। যেমন আমরা বলি আই এম ফুল। আই এম ফুল মানে আমি পেট ভরে গেছে আমার। এফ ইউ ডাবল এল, এটার উচ্চারণ হচ্ছে ফুল। কি বলবা? আর আমরা আরেকটা ফুল আছে যেটাকে আমরা বলি বোকা, সেটার উচ্চারণ হচ্ছে এরকম ফুল। বুঝতে পারছো? লং। এবার আমার সাথে বলো উ উ উ উ উ ফুল। হি ইজ আ ফুল। ওকে, এবার আরেকটা সাউন্ড পড়ে আমরা। বলো এ এ এ। আমরা অনেকে বলি এ, এরকম করি না? আমরা কি এরকম করি? কিরকম করি? এরকম। সো ওই সাউন্ডটাই বলো এ এ এ এ এ বেড। এবার বলো এ এ এ এ এ খ্যাট। মিললো? দেখো তো, আমি বলছি এ কিন্তু আমি উচ্চারণ করছি খ্যাট। মিলছে? মিলছে? হ্যাঁ বলতেছে কে? মিলছে? আমি কি খেট বলছি? খেট এরকম বলছি? তা কিন্তু বলি নাই। আমি বলছি
খেট, তাহলে খ্যাট বলছি আমি। খ্যাট কিন্তু সাউন্ডটা হচ্ছে এ দিয়ে। এবার বলো এ এ এ এ এ খ্যাট, খ্যাট। আমার সাথে এবার লম্বা সাউন্ড গুলো করো, হ্যাঁ? বলো ই, উ, এ, ও। এবার ছোটগুলো করো, বলো ই, উ, এ, অ। বুঝতে পারছো? চারটা সাউন্ড ছোট, চারটা সাউন্ড বড়। নাও আমি তোমাদের একটু সময় দিব পড়ার জন্য। নাও আমি তোমাদের ডাকবো এবং 8টা সাউন্ড আমাকে যে বলতে পারবে তাকে পরবর্তী ক্লাসে কিছুই দিব না। তাহলে নাও হাত তুলো, কে কে পারবা? ইশরাত পারবে? ইশরাত হাত তুলছো? এই 8টা সাউন্ড আমাকে বলে শোনাইতে, আমার সামনাসামনি শোনাবা। 8টা সাউন্ড পড়ে শোনাতে পারবে কে আছো? 8টা সাউন্ড পারবে, হাত তুলো। করো ই ই উ ই না, ই ই, ই ই তারপর উ, উ উ উ এ এ এ এ, এ এ তারপর অ ও। ও আচ্ছা শোনো তো, ই ই, ই ই উ উ, এ এ, এ এ ও ও অ ও ও ও না ও, ও ও ও অ ও। ও ও দেখো অ ও ও ও অ ও ও, উ উ। উ উ এ এ ও অ ও সাবাস, ভেরি নাইস, খুব সুন্দর হয়েছে। সাবাস, যাও তোমারটা। ই ই ও ও উ, উ উ এ এ ও ও ভেরি নাইস, খুব সুন্দর হয়েছে। এবার আসো। ই ই উ উ এ এ ও ও অ ও, ও ও বলো আবার। ও ও ভেরি নাইস, ওকে, সুন্দর। আসো তিলকা, আসো। ই ই উ উ এ এ ও ও অ ও, ও ও ই ই উ উ এ এ উ ও অ ও, ও উ অ ও, ও উ